প্রিয় বন্ধুরা, আজ আমি রেসিপিতে চিকেন কষা দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। কষার জন্য লাগছে চিকেন 500, নুন, সর্ষের তেল, টমেটো পিউরি, আদা বাটা, টক দই, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, চিকেন মশলা। চিকেন ম্যারিনেশনের জন্য লাগছে টক দই 2 চামচ, আদা বাটা 1 চামচ, টমেটো পিউরি 3 চামচ। এখানে আমি 3 চামচ দিচ্ছি, বাকিটা পরে দেব। রসুন বাটা, লঙ্কা বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, চিকেন মশলা 1 চামচ, চিনি, লঙ্কা গুঁড়ো সব 1 চামচ। তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবার 1 চামচ নুন দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। প্রথমে তেলটা গরমই হয়ে গেছে, প্রথমে রসুন বাটাটা দিলাম। রসুনটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পেঁয়াজ, আধ বাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করতে হবে, একটু ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আদা বাটাটা দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো পিউরিটা দিলাম। মশলার গন্ধটা পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। এবার বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষে নেব ঠিক 15 মিনিটের মতো, 15 থেকে 20 মিনিট, যতক্ষণ না তেল ছাড়বে। পাশ থেকে তেল ছাড়বে, বোঝা যাবে মাংসগুলো এক জায়গায় হয়ে যাবে, পাশ থেকে বুজবুজ করে তেলগুলো বেরিয়ে আসবে। তখনই ভাববো যে মাংসটা ঠিক মতো কষা হয়ে গেছে। জল দিয়ে দিলাম হাফ কাপের মতো। ভালো করে নেড়ে চেড়ে চাপা দিয়ে দিলাম। 10 মিনিটের পর দেখলাম চিকেন কষাটা হয়েই এসছে। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। হয়ে গেল আমার চিকেন কষা।